হার্টবিট ঢুকায়। আপনার চিৎকার শেষ হয়েছে? আপনি মুখে যে ভাবভঙ্গি করেছেন না ম্যাডাম, আপনি চিৎকার দিতে নিয়েছেন, তো আপনার চিৎকারের আগে আমি দিয়ে দিলাম, কারণ আপনার প্রথম চিৎকারে আমার কানের পর্দা না অলরেডি ফেটে গিয়েছে। কি রে তুই এমন করতাছিস কি লিগা? হ্যাঁ, এত জোরে জোরে চিৎকার দিতেছিস, দেখতাছিস না এদিকে কতগুলা রোগী বেড়া তো তোরা লাথি দিয়ে চেয়ার থেকে নামায় দিব। ম্যাডাম আপনি কি এবারও চিৎকার দিবেন? তাহলে আপনি জানতো আপনার এক চিৎকারে কিন্তু আমার কান এমনি ফেটে গেছে। তুই এবার আবার যদি চিৎকার করস না তোর মুখের মধ্যে আমি হার্টবিট ঢুকায় দেব হারামি। হুদ দাই এত ঢং করতাছিস, টের পাইছিস একটু? হ্যাঁ নেন নেন দেন দেন। কি রে তাকায় রে সুতকে? তুই ব্যথা পাস নাই দোস্ত? তোরে যে শুই দিছে। শুন, তুই শুয়ের লেগে চিল্লাস নাই বুঝছস? তোর পাশে একটা রুগী দাঁড়ায় ছিল না, সুন্দর একটা ছেলে, ওইটারে দেখা তুই চিল্লাইছ। আমি সব বুঝছি তোর ঘটনা।